নমস্কার বন্ধুরা, সোমা রান্নাঘর ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হলো মাটন কারি। মাটন কারি বানানোর জন্য এটাকে আগে ম্যারিনেট করে নেব। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, লাল লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি কিছুটা টক দই। এখানে নিয়েছি আদা বাটা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর ওপর দিয়ে দিলাম সর্ষের তেল। এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে সব কিছুকে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে ভালো করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাটনটাকেও খুব ভালো করে মশলার সঙ্গে মিশাতে হবে। যতটা বেশি মেশানো থাকবে ততটাই কিন্তু মাটনের টেস্ট হবে। দেখতে পাচ্ছেন মাটনটা আমি অনেকটাই নিয়েছি। আজ আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, তাই জন্য মাটনটা অনেকটাই, প্রায় 3 কেজি মাটন আছে, তাই মশলাটাও অনেকটা বেশি বেশি নেওয়া আছে। এই মাটনটা ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা আর মাটন যখন ভালো করে কষানো হবে, এরকম অবস্থায় আমি 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। তাহলে কিন্তু মাটনের টেস্টটা সত্যিই অসাধারণ হবে। আপনাদের হাতে যদি সময় থাকে, একটু বেশিক্ষণ ধরে মাটন ম্যারিনেট করে রেখে দিলে দেখবেন খেতে খুব ভালো হয়। আর অবশ্যই দই থাকার জন্য মাটনটাও নরম তুলতুলে হয়ে যাবে, আর সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে আমি 1 থেকে 1.5 ঘন্টা একদম চাপা দিয়ে রেখে দেবো। ফিরে এলাম 1.5 ঘন্টা পর। এই দেখুন মাটনের সাথে মশলাটা কিন্তু খুব সুন্দর মিশে গেছে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি অল্প একটু পরিমাণ চিনি, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, 5 ফোড়ন অল্প একটু দিয়ে দিলাম, আর দিলাম 2টো এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নের জন্য দিয়ে দিলাম। আর এর সাথে সাথে চিনিটা দিলাম, কারণ চিনিটা দিলে পরে পেঁয়াজটার রঙটাও তাড়াতাড়ি লাল হয়ে যাবে, পেঁয়াজটা ভাজতেও সুবিধে হবে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মাটনের পরিমাণটা বেশি, তাই পেঁয়াজটা একটু বেশিই লাগবে। তো এইগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজের রং বাদামি হয়ে এসেছে, তখন আমি এখানে রসুন আর লঙ্কা বাটা, আদা বাটা, এখানে নিয়েছি হলুদ, লঙ্কা, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু লবণ, আর মাংসটা তো ম্যারিনেট করে রাখাই রয়েছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার, অর্ধেকের বেশি ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা বাটা। রসুনটা আগে দেবো, কারণ রসুনের একটা গন্ধ থাকে। রসুনটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে আদা বাটা আর বাকি মশলাগুলো দেবো। রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, এরপরে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো দেবো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা, লবণ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, কারণ ম্যারিনেটের সময় অনেকটাই আমি লবণ আর মশলা সব কিছুই দিয়েছিলাম, তাই জন্যই সামান্যই দিলাম। এবার সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কা দেওয়ার পর এগুলোকেও আমি বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আর সব কিছু দেওয়ার পর লাস্টে একটু জল দিয়ে দিচ্ছি, না হলে তলায় বসে যাবে। তলায় বসে গেলে সেটা একটা ধরা ধরা গন্ধ লাগবে। তো এই দেখুন মশলা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, তার সাথে থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি মাটনটা এর মধ্যে দিয়ে দেব। এইবার মাটনটা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ সময় ধরে কষাতে হবে। যত বেশি সময় ধরে কষানো হবে ততটাই কিন্তু মাটনের টেস্ট বেশি হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে মাটনটা কষিয়ে নেব। আর এদিকে টমেটো আর কাঁচা শুকনো লঙ্কা বেটে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা একটু রঙের জন্য। তো এইটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ ধরে মাটনটাকে আমি কষিয়ে নেব। আর এদিকে একটু জল গরম করতে দিয়েছি, কারণ এই মাটনের মধ্যে কিন্তু ঠান্ডা জল দিলে হবে না, এর মধ্যে একটু গরম জল দিলে তাড়াতাড়ি মাটনটা হবে। আর আমি এটাকে পুরো স্লো কুক করব, তাই জন্য আমি হাঁড়ির মধ্যে জল গরম করতে দিয়েছিলাম। এবার মাটনটা যখন পুরো ভালো করে কষানো হয়ে যাবে, তখন হাঁড়ির মধ্যে তুলে দেবো। এই দেখুন জলটা ফুটে গেছে, তার মধ্যে আমি একটু একটু করে মাটনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাঁড়িতে মাটন সিদ্ধ করলে কিন্তু মাটনের টেস্ট সত্যিই ভালো হয়।
আপনারা এইভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, মাটন সত্যিই অসাধারণ টেস্ট হয়, কিন্তু সময় লাগে, ঘন্টা 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে স্লো কুক হয়ে মাটন সিদ্ধ হতে। সিদ্ধ হয় অসাধারণ, খেতেও হয় অসাধারণ। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই এইভাবে বানিয়ে বাড়ির লোককে খাওয়াবেন। এই দেখুন, সমস্তটা কড়া থেকে তুলে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এইভাবে স্লো কুক হতে থাকবে। ফিরে আসছি ঘন্টাখানেক পর। আর স্লো কুক হওয়ার জন্য কিভাবে চাপা দিয়েছি দেখুন, হাঁড়ির ওপর একটা গামলি বসিয়েছি, গামলির মধ্যেও কিছুটা জল বসিয়েছি, তার ওপর চাপা দিয়েছি। ওপরের একটা ভেপার আর ভেতর দিয়ে দুটো মিলে মাটনটা খুব সুন্দর সিদ্ধ হবে। এই দেখুন, মাটন প্রায় অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে এসে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, তারপরে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার যেহেতু মাটনটা 3 কিলো আছে, তাই একটু বেশি পরিমাণেই লাগছে। এইবার এইগুলো দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 1 ঘন্টা পর। মাটন আমার সম্পূর্ণ রেডি, খাওয়ার জন্য প্রস্তুত। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে একদিন স্লো কুক করে খাবেন, খুব সুন্দর লাগে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরও আমি হাঁড়ির মধ্যে 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। এটাকে এখনই আমি নামিয়ে নিচ্ছি না।